আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো আমাদের কালেক্টিং বাস্কেট। তো আমি আজকে তোমাদের জন্য কি কি কালেক্ট করতে পারি চলো দেখা যাক। ওয়াও গাইস, বলতে না বলতে আমি আমাদের ফার্স্ট ভেহিকলটি পেয়ে গেলাম। তো এটা হচ্ছে একটি স্কুল বাস, খুবই সুন্দর একটি স্কুল বাস। দেখো, খুবই সুন্দর স্কুল বাস। তো এটা আমি আমার বাস্কেটে নিয়ে নিব। তো চলো দেখা যাক আর কি কি পাওয়া যায়। ওয়াও গাইস, দেখো, বলতে না বলতে আমি আরেকটি ভেহিকল পেয়ে গেলাম। তো এটা হচ্ছে একটি ড্রাম ট্রাক, খুবই সুন্দর ড্রাম ট্রাক, খুবই সুন্দর। তো এটা বাস্কেটে নিয়ে নিব। তো চলো দেখা যাক আর কি আছে। এই তো গাইস, বলতে না বলতে আমি আরেকটি পেয়ে গেলাম। তো এটা হচ্ছে একটি এক্সকেভেটর, এটা কনস্ট্রাকশন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। খুবই সুন্দর এক্সকেভেটর। তো এটাও বাস্কেটে নিয়ে নেব। চলো দেখা যাক আর কি আছে। Oh guys, wow, পেয়ে গেলাম আরেকটি ভেহিকল। এটা হচ্ছে একটি রোড রোলার, খুবই সুন্দর গাইস। তো এটা কনস্ট্রাকশন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এটা নিয়ে নেবো বাস্কেটে। তো চলো সামনের দিকে আগানো যাক। দেখছেন কি আছে গাইস। ওয়াও গাইস, আমি পেয়ে গেলাম আমাদের আরেকটি ভেহিকল। সো এটা হচ্ছে একটি সিমেন্ট মিক্সচার, খুব সুন্দর বিগ সাইজের সিমেন্ট মিক্সচার। তো এটাও নিয়ে নিব বাস্কেটে। তো চলো দেখা যাক কি কি আছে গাইস। ও গাইস, পেয়ে গেলাম আরেকটি ডাম্প ট্রাক, খুবই সুন্দর ডাম্প ট্রাক। তো এটাও নিয়ে নিব বাস্কেটে। তো চলো দেখো, বলতে না বলতে আমি দুইটা মিনি সাইজের বাইক পেয়ে গেলাম। এটা হচ্ছে মিনি সাইজের বাইক, অরেঞ্জ কালার মিনি সাইজের বাইক দুইটা। তো এরপরে দেখা যাক আর কি কিছু আছে কিনা, দেখা যাক গাইস। ওয়াও, তো উপরে একটা কি দেখা যাচ্ছে। তো দেখা যাক এটা কি। এটা হচ্ছে একটি সিমেন্ট মিক্সচার, খুবই সুন্দর গাইস। তো এটা নিয়ে নেব বাস্কেটে। দেখা যাক আর কি কিছু আছে কিনা এখানে। দেখা যাক গাইস আর কি কিছু আছে কিনা। গাইস দেখো, এটা কি? ওয়াও, টুরিস্ট বাস, অরেঞ্জ কালার টুরিস্ট বাস। তো খুবই সুন্দর, লাক্সারিয়াস। সো এটাও নিয়ে নিব বাস্কেটে। সো গাইস, আমি আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।